নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সামনেই দেখতে পাচ্ছেন তুর্তুক গ্রাম এবং কারাকোরম মাউন্টেন রেঞ্জ। এই গ্রাম পাহাড়ের উপরে ফ্ল্যাটল্যান্ডও যেমনি রয়েছে তেমনি নিচে নদীর ধারও রয়েছে। এখান থেকে খুব ভালো দৃশ্যমান হয় বলে আমরা গাড়ি থেকে নেমে দেখলাম। এখন আমরা তুর্তুক গ্রাম দিয়ে চলেছি, পাশে পাশে বয়ে চলেছে সায়ক নদী। এই গ্রাম ভারত পাকিস্তান সীমান্তের শেষ গ্রাম। লাদাখ এলে অবশ্যই এখানে আসবেন। আমরা এখন গ্রামে নামবো না, কারণ প্রথমে যাব ভারত পাকিস্তান সীমান্তের লাইন অফ কন্ট্রোল গেটে। এই তুর্তুক গ্রাম থেকে লাইন অফ কন্ট্রোল গেট 6 কিলোমিটার। 1971 এর আগে এই গ্রাম ছিল পাকিস্তানের কন্ট্রোলে, তাই এখানে ভারত পাকিস্তানের মিশ্র কালচার দেখা যায়। আপনারা লাদাখ এলে অবশ্যই তুর্তুক আসবেন। আমরা তুর্তুকে স্টে করছি না, কারণ তুর্তুকে স্টে করলে এখান থেকে লে যাওয়ার জার্নিটা হবে দীর্ঘ এবং ক্লান্তিকর, তাই আমরা হুন্ডারে 2 নাইট স্টে করেছিলাম। লে থেকে সমুর পানামের থেকে হুন্ডারে 1 নাইট স্টে করেছিলাম। তারপরে আজকে সকালবেলায় তুর্তুক দেখতে এসেছি। তুর্তুক দেখে আবার আমরা হুন্ডারে ফিরে যাব, আর আগামীকাল আমরা আবার হুন্ডার থেকে লেতে ফিরে যাব। এই দেখুন কিরকম শুষ্ক রুক্ষ জায়গা, আর তার মাঝে তুর্তুক হচ্ছে মরুদ্যানের মতন একটা জায়গা। এই হচ্ছে ভারত পাকিস্তান সীমান্তের এলওসি গেট। এই গেটের ওপারেই রয়েছে পাকিস্তানের গিলগিট বাল্টিস্তান। এই গেটে তো ছবি তুলতে দেওয়া হয় না, কিন্তু বুকাই গাড়ি থেকে নেমেই আর্মির দেখার আগেই ও ঝপ করে একটা ছবি তুলে ফেলেছিল। আর্মি লোকেরা দৌড়ে এসেছিল, বলছিল যে এখানে ছবি তোলা বারণ, কিন্তু ততক্ষণে আমাদের ছবি তোলা হয়ে গেছে। আর এই সেই দুর্লভ ছবি, আপনারা দেখুন, এলওসি গেটের ছবি, যেটা আর কোথাও দেখতে পাবেন না। এলওসি গেট দেখে আমরা আবার তুর্তুকে ফিরে এলাম। রাস্তার পাশের ওই রেস্টুরেন্টে লাঞ্চের অর্ডার দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। দেখুন এখানে কত বড় বড় সব গাছ রয়েছে, গাছে গাছে পাখিও দেখছি। নির্জন রাস্তা, আর উপরে যে ফ্ল্যাটল্যান্ড দেখতে পাচ্ছেন সেখানে আরেকটি গ্রাম রয়েছে। ভিডিওর প্রথমে আমি সেই গ্রামই দূর থেকে দেখিয়েছিলাম আপনাদের, সেখানেও যাব আমরা। আর এই সেই ফটোগ্রাফার, লজ্জায় মুখই দেখাতে চাইছে না, লুকিয়ে লুকিয়ে থাকছে। লাদাখ জায়গাটা এরকম, এখানকার সবকিছুই ক্যামেরা বন্দি করে রাখার ইচ্ছে করে। এখানকার পাখি, এনিম্যালস, প্রকৃতি সবকিছু। এই হচ্ছে ইউরেশিয়ান ম্যাকপাই। কমন ম্যাকপাইয়ের থেকে একটু আলাদা। লাদাখের গ্রামে যত্রতত্র এদের দেখা যায়। লাঞ্চের পরে আমরা রাস্তার পাশের একটি গ্রামে এলাম। দেখুন কি সুন্দর গ্রাম, আশেপাশে রুক্ষ পাহাড়, আর এখানে কি সুন্দর ফসল হয়ে আছে। আর এখানকার বাড়িগুলিও দেখবার মতো, পাথরের তৈরি এই বাড়ি। আমরা ঘুরে ঘুরে গ্রামে দেখছি সবকিছু। সবকিছুই এখানকার ভালো লাগছে। এখানে প্রচুর ফলের গাছ রয়েছে, বিশেষ করে অ্যাপ্রিকট। নিচের গ্রাম দেখে আমরা এখন এসছি উপরের গ্রাম দেখতে। উপরের গ্রাম দেখতে হলে গাড়ির থেকে নেমে এই ব্রিজ ক্রস করে উপরে যেতে হয়। এই ব্রিজ থেকেও আশেপাশের দৃশ্য অসাধারণ। আর এই যে স্থানীয় লোকদের দেখছেন, এরা বালতি সম্প্রদায়ের লোক। দেখুন নিচে কি সুন্দর জলধারা, আর কত ফসলও হয়েছে এখানে। আর দূরে দূরে রুক্ষ পাহাড় এখানে থেকেও দেখা যাচ্ছে। এখানে অনেক বড় বড় গাছও রয়েছে। ব্রিজ ক্রস করে আমরা এখন উপরের গ্রামে ঘুরছি। এই দেখুন এই ফাঁক দিয়ে যে মাউন্টেন রেঞ্জ দেখা যায়, সেটাই হচ্ছে গিয়ে মোস্ট প্রবাবলি কারাকোরম রেঞ্জের হাইয়েস্ট পিক K2 বা গডউইন অস্টিন। এখানেও দেখুন কি সুন্দর ফসল হয়েছে। গ্রামের বাড়িগুলিও খুব সুন্দর, পাথরের তৈরি। এখানে হোমস্টের ব্যবস্থাও আছে, কিন্তু এখানে থাকতে গেলে মাথায় রাখতে হবে এই গ্রামে গাড়ি ঢোকে না। ওই ব্রিজ ক্রস করে তারপরে লাগেজ নিয়ে আসতে হবে। আর এই হচ্ছে গিয়ে এই গ্রামের ন্যাচারাল ফ্রিজ। বাইরের 30 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার থাকলেও ভেতরে কিন্তু জল রাখলেও বরফ হয়ে যাবে। তাই গ্রামের লোকেরা এখানে দুগ্ধজাত জিনিস সব জমা করে রাখে। এই ন্যাচারাল ফ্রিজ একদম গ্রামের শেষ মাথায়। আমরা হেঁটে হেঁটে এই ন্যাচারাল ফ্রিজ দেখতে এলাম। আমাদের ড্রাইভার বলে দিয়েছিল ন্যাচারাল ফ্রিজটা আপনারা অবশ্যই দেখবেন। আমি দরজার কাছে গিয়ে দেখেছি, দরজার ফাঁক দিয়ে যে হাওয়া বেরোচ্ছে, ফ্রিজ থেকে যেরকম হাওয়া বেরোয় সেরকম। আমাদের গ্রাম দেখা হয়ে গেল, এখন আমরা আবার ফিরে চলেছি
হুন্ডারে। আমরা এই ওয়ান ডে ট্রিপটা ভীষণভাবে এনজয় করলাম। সকালে বেরিয়ে সারাদিন তুকতুকে ঘুরে আমরা সন্ধ্যের আগে আগে হুন্ডারে পৌঁছে গেছিলাম। আপনাদের কেমন লাগলো এই তুকতুক গ্রাম জানাবেন কমেন্ট করে। ভালো থাকুন, সাবধানে থাকুন, নমস্কার।